আমরা এই পৃথিবী নামক গ্রহেতে এসেছি, আরো অনেক গ্রহ আছে, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, আরো অনেক অনেক গ্রহ। সেই গ্রহেতে কিন্তু আমরা গেলাম না, আমরা এই পৃথিবী নামক গ্রহেতে এলাম। তাই গুরু বললেন, তোমরা ভাগ্যবান।
কারণ এই পৃথিবী নামক গ্রহেতে এই পৃথিবীর মাটি না স্পর্শ করলে জীবন ধন্য হয় না। বড় যত বড় বড় সাধু দেখবেন এই পৃথিবীর মাটিতে এসে তাদের জীবনকে ধন্য করেছে। বলছে তোমাদের এখানে দেব দেবতারা কথা বলে না, কিন্তু আমার এখানের যে দেব দেবতা তৈরি হয় মাটি ছেনে ছেনে সেই মাটি কথা বলে কেমন করে। মাটিতে বপন করলে সেই অঙ্কুরোদ্গম হয়, বর্ষার ধারা এ মাটি উড়ে বড়া হয়, সে মাটি দেয় রে ফসল, এ মাটি আহার যোগায়, এ মাটি ধরে রাখে, এ মাটি সবারে বাঁচায়। তাই এই মাটির নাম রাম নারায়ণ রাম, এই জীবনের গান রাম নারায়ণ রাম। বাতাস তোলে তান নদীর কল তান, বলে মুখে একবার সেই নাম রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম বল রাম নারায়ণ রাম। তাই এই নামে কি আছে? এই নামে আছে সেই সুধা, যে সুধায় আমরা সবাই সুরমূর্ছনায় মেতে চলি। ওরে মহান সুরে বাজাবাসি, ওরে মহান সুরে বাজাবাসি, মহান সুরে বাজাবাসি। একবার মোহন সুর বাজা বাঁশি রাম রাম, মোহন সুরে বাজাবাসি, মোহন সুরে বাজাবাসি, একবার মোহন সুরে বাজাবাসি রাম নারায়ণ রাম রাম, মোহন সুরে বাজা বাঁশি রাম নারায়ণ রাম, একবার সুরে বাজাও বাঁশি রাম নারায়ণ রাম রাম, মোহন সুরে বাজাও বাঁশি রাম নারায়ণ রাম, একবার মোহন সুরে বাজাও বাঁশি মোহন সুরে বাজাও বাঁশি রাম নারায়ণ রাম। ওরে এই নামেতে ভরবে রে মা, এই সুরেতে ভরবে রে মা, পূর্বে মনুষ্কা মনুষ্কা মোহন সুরে বাজাও বাঁশি রাম নারায়ণ রাম,
তাই মনে যেখানে বৃন্দাবন সেখানে তাই মনে যেখানে বৃন্দাবন সেখানে যেখানে বৃন্দাবন সেখানে তাই মনে যেখানে বৃন্দাবন সেখানে মন তাই মনে বৃন্দাবন পথে ঘাটে ওরে বাজাও ওরে বাজাও ওরে বাজাও রে সুর ওরে বাজাও কে সুর তাই মন বৃন্দাবন পথে ঘাটে ওরে বাজাও এসু ঘাটে ওরে এসু যেতে এই নামে তো ওরে এসু যেতে ওরে এসু রাম ওরে রাম করে নাম ওই মহাশূন্যের নাম নাম করণ বাসির সুরি নাম করণ করণ বাসির সুরে সুরে করণ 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 Oh,
বাসি সুরে করুণা নাম গুরু এই বাসির সুরে রাম রাম এই নামে সুর বাজাও নামে সুর নামে সুর সুর বাজাও নামে সুর মানে জনপ্রিয় লাভ করেছে আমার বাবুন ভাই বসে আছে গাই অনেক জায়গায় গাই যাই হোক বিশ্বকবি রবীন্দ্রনাথ ক্লাস টু থ্রি অব্দি পড়েছেন তিনি বিশ্বের কবি হয়ে গেলেন তার কবিতা আমরা পড়ি আমি তো ক্লাস টু নবার খেলাম বিদ্যে বুদ্ধি কিছুই নেই কল লিখতে গেলে কলম হয়ে উঠে বাবুন ভাই কতটা পড়েছে জানি ঠাকুরকে চিন্তা করতে করতে বাবুন গান লিখে ফেলছি তা আশ্চর্য যদি রবীন্দ্রনাথ হয় আমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেকেই এক একটি আশ্চর্য আলাদিনের প্রদীপ এটা মনে রাখতে হবে আমরা যত জীব এই পৃথিবীর মুখে আছি প্রত্যেকেই কিন্তু আমরা ওই মহাশূন্যের কৃপায় এই পৃথিবীর বুকে এসেছি আমরা প্রত্যেকেই ভাগ্যবান এটা প্রথম কথা তাই আমরাও রচনা করতে পারি আপনারাও পারেন ভিতরে স্ফুরণ কই সন্তানদলের বয়স আজ কত বছর মুখের সাথে কর্মের সাথে আচার আচরণের সাথে মিল কতটুকু পাই চিন্তা করতে হয় দাদা মাফ করবেন বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব বলছেন বিজ্ঞানসম্মত যুক্তিসঙ্গত সুরভিত্তিক একটা ভাই একটা ভাইয়ের পাশ দিয়ে গেলে আমরা নিজেদের আত্মসমালোচনা আগে করি তারপর পর সমালোচনা পাশ দিয়ে গেলে অনেকেই নাকশিককে মুখশিককে চলে যাই ঠাকুর বলছেন তোমরা প্রত্যেকে প্রত্যেকেই রাম নারায়ণ রাম সম্ভাষণ জানাবে আর যে মাটিটার উপরে দাঁড়িয়ে আছো এই মাটিটাকে প্রণাম করবে কারণ এই মাটিটা যদি আমাদের কোল না দিত আমার বাবাকেও আমি পেতাম না মাকেও পেতাম আবার বলছেন যখন এই পৃথিবীতে কিছুই ছিল না তখন ছিলাম আমি সেই আমি সত্তাটাকে এটা প্রথম কথা সেই আমিটাই হচ্ছে মহাশূন্য
তাই মহাশূন্য দেহ ধারণ করে এই পৃথিবীর বুকে এসেছে এটা আমাদের কাছে আশ্চর্য এবং এটাকে ভালো করে বুঝুন তারপর ঠাকুরকে বলবেন ঠাকুর অনেক দূর ঠাকুর এবং গুরু যারা আমরা বলছি অনেক দূর অনেক দূর আগে নিজের পরিবেশকে বজায় রেখে নিজের মাটিটাকে বাতাসটাকে নিজেকে চিন্তা করে তারপর ঠাকুরকে বুঝুন দেখবেন ঠাকুর সহজে ধরা দেবে বলছে আমার গোপনটাই ওপেন আমার ওপেনটাই গোপন ধরতে পারলে গুরুকে ধরা হবে না ধরতে পারলে কাজ করো তাই যাই হোক কথায় নয় আমরা কর্মের মধ্যে দিয়ে গিয়ে যাই রয়েছো তুমি অন্তরালে দেবের বিধানে আভাস দিলে থাকো ভাই বোন একসাথে রাখিলে তিগা আমি তোমার সুরে পাগল জিগা আমি গাই তোমার সুরে পাগল জিগা আমি গাই তোমার সুরে পাগল জিগা আমি গাই যেন প্রভু ওই শ্রীচরণ দুটি পাই গান গে যেন প্রভু ওই শ্রীচরণ দুটি পাই তোমার সুরে যেন আমি অন্তরে দোষী অন্তর জানি বাজা সদাই বাসি
شور হয়ে তুমি شور হয়ে তুমি নিত্য দিনে আসো যাও কাছাকাছি থাকো পাশাপাশি আমি নাহি তোমারে বুঝি অন্তরে বসি অন্তর জানি বাজার সদাই বাসি সুর হয়ে তুমি নিত্য দিনে থাকো পাশাপাশি চিরকালই আছো তাই বাজাও সে সুর আসি রয়েছো প্রভু অন্তরালে রয়েছো তুমি অন্তরালে বিবেক বিনায় দিক জ্বালিয়ে রয়েছো তুমি অন্তরালে বিবেক বিনায় দিক জ্বালিয়ে থাকো ভাই বোন একসাথে মিলে থাকো ভাই বোন একসাথে মিলে ঘোষণা রাখি জীবন আমি তাই এখানে যেন প্রভুই শ্রীচরণ তুমি এখানে যেন প্রভুই শ্রীচরণ তুমি পাই তোমার সুরে পাগল হয়ে যেখান আমি গাই যেখান আমি গাই যেখান আমি গাই